हेलो फ्रेंड्स, वेलकम टू आवर चैनल नॉलेज होम। फ्रेंड्स, आजकेर एई वीडियोते आमरा 2015 सालेर WBCS परीक्षार इतिहासेर कोश्चनगुलो निये आलोचना करब। सो लेट्स स्टार्ट। फार्स्ट कोश्चन, हुईच अफ द फलोइंग वाज ए बुद्धिस्ट जेनियोलॉजिकल टेक्सट। माने जेनियोलॉजिकल माने होच्छे वंश वृत्तान्त देवा आछे। सूत्रपिटक, विनयपिटक, अभिधर्मपिटक एवं दीपवंश। एखाने बोले राखी जे एई जे सूत्रपिटक, विनयपिटक एवं अभिधर्मपिटक रयेछे, एई तीनटि होच्छे त्रिपिटकेर भाग, जेटा होच्छे बौद्धधर्मेर धर्मग्रंथ। सूत्रपिटके आछे गौतम बुद्धेर उपदेशगुलि, विनयपिटके आछे बौद्ध भिक्षुदेर नियमावली एवं अभिधर्मपिटके आछे बौद्धधर्मेर दार्शनिक तत्वसमूह। ताहले एखान एन्सार होबे दीपवंश। नेक्स्ट, हुईच वाज द एनशियंट पोर्ट अफ इंदास सिविलाइजेशन। सिंधु सभ्यतार प्राचीनतम पोर्ट, पोर्ट माने बंदर, बंदर कोनटी? हरप्पा, लोथाल, दोलाभिरा, सुरकोड्डा। एखाने एन्सार होबे लोथाल। लोथाल बर्तमान गुजराटे अवस्थित। हरप्पा, हरप्पा सभ्यता रावी नदीर तीरे अवस्थित एवं एखाने शस्य रखार बड़ो एकटा जायगा पावा गेछिलो। दोलाभिराते स्नानागार एवं सुरकोड्डाय पावा गेछे घोड़ार हाड़। नेक्स्ट, ड्यूरिंग हुज रूल वाज द जाब्त सिस्टेम अफ रेभिन्यू सेटलमेंट इंट्रोड्यूस। जाब्त बा जाब्ती एक्टी टैक्स बा राजस्व आदाय सिस्टेम, कार समय एटा इंट्रोड्यूस होयेछिलो? अलाउद्दीन खलजी, शेर शाह, अकबर एवं शाहजान। एटा इंट्रोड्यूस होयेछिलो अकबरेर समय। अकबरेर समय तीन धरनेर राजस्व आदाय हतो, जाब्त बा जाब्ती, गोल्ला बक्स एवं नाशक। एर मध्य जाब्त सिस्टेमटी अकबरेर प्रधान परामर्शदाता टोडरमल दिएछिलेन, जार जन्य टोडरमल ख्याति अर्जन करेछिलेन। हु एमंग द फलोइंग सुलतान्स अफ द स्लेव डायनेस्टी वाज नट स्लेव। दास वंशेर कोन सुलतान दास छिलेन ना? कुतुबुद्दीन ऐबक, इलतुतमिस, बलबन, सुलताना राजिया। एन्सार होबे सुलताना राजिया। सुलताना राजिया छिलेन इलतुतमिसेर मेये एवं तिनि कोनो दास छिलेन ना। नेक्स्ट, आईडेंटिफाई द मुगल पेंटर नट मेनशनड बाय आबुल फजल। एखाने एन्सार होबे मनसूर। इन हुईच इयर वाज पिट्स इंडिया एक्ट पास्ट। पिट्सेर भारत आईन कबे पास होयेछिलो? 1784 साले। 1773 साले होयेछिल प्रथमे रेगुलेटिंग एक्ट, एवं ए रेगुलेटिंग एक्टर माध्यमे गवर्नर जेनारेल अफ बेंगल वारेन हेस्टिंग होयेछिलेन। 1858 साले तो सबाई जाने गवर्नमेंट अफ इंडिया एक्ट। नेक्स्ट, व्हेन वाज द हिंदू विडो रिमेरेज एक्ट पास्ट? 1856, 1817, 1867, 1838। हिंदू उइडो रिमेरेज एक्ट 1856 साले पास होयेछिलो विद्यासागरेर समय, एवं सेई समय हाँ विद्यासागर छिलेन। नेक्स्ट, बिटुईन हुम एंड व्हेन वाज द ट्रिटी अफ बेसिन साइंड? पेशवा बाजीराव सेकेंड एंड द इंग्लिश 1802, टीपू सुलतान एंड इंग्लिश 1784, मराठा एंड अहमद शाह आब्दाली 1761, रंजित सिंह एंड इंग्लिश 1809। एखाने एन्सार होबे ए, पेशवा बाजीराव टू एवं द इंग्लिश 1802, बेसिनेर सन्धि। टीपू सुलतान एवं इंग्लिश एदेर मध्ये 1784 साले मेंगालोरे ट्रिटी होयेछिलो एवं এর সাথে সাথে সেকেন্ড অ্যাংলো মেসের ওয়ার বন্ধ হয়েছিল। মারাঠা এবং আহমেদ শাহ আবদালি থার্ড পানিপথের ওয়ার হয়েছিল
এবং আহমেদ শাহ আবদালি জয়ী হয়েছিলেন 1761 খ্রিস্টাব্দে। রঞ্জিত সিং এবং দ্য ইংলিশদের মধ্যে 1809 খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি হয়েছিল। নেক্সট, হুইচ ল্যাঙ্গুয়েজ ওয়াজ রিপ্লেসড বাই ইংলিশ এজ দ্য অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ফর দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইন 1835। 1835 সালে ব্রিটিশরা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করেছিল ইংলিশ, কার পরিবর্তে? পার্সিয়ানদের পরিবর্তে। এর আগে মোগলরা পার্সি ভাষায় কথা বলতো এবং তাদের প্রধান ল্যাঙ্গুয়েজ বা ভাষা ছিল পার্সি। সেই পার্সিটাকে রিপ্লেস করে ব্রিটিশরা ইংলিশ করে 1835 খ্রিস্টাব্দে। নেক্সট, হু ইন্ট্রোডিউসড দ্য সিস্টেম অফ সিভিল সার্ভিস? সিভিল সার্ভিস কে ইন্ট্রোডিউস করেন? এখানে অ্যান্সার হবে লর্ড ডালহৌসি। ভারতবর্ষে প্রথমে সিভিল সার্ভেন্ট ইন্ট্রোডিউস করেন লর্ড কর্নওয়ালিস 1786 খ্রিস্টাব্দে। কিন্তু এই সময় ভারতবাসীরা এই পরীক্ষায় বসতে পারত না, শুধু ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরাই এই পরীক্ষায় বসত। লর্ড ডালহৌসির সময়ে প্রথম ভারতবাসীরাও এই পরীক্ষায় বসার সুযোগ পায় এবং 1863 খ্রিস্টাব্দে সত্যেন্দ্রনাথ ট্যাগর ফার্স্ট ইন্ডিয়ান সিভিল সার্ভেন্ট কোয়ালিফাইড করেন। ওকে, এখানে বলে রাখি লর্ড হার্ডিঞ্জের আমলে ফার্স্ট অ্যাংলো শিখ ওয়ার হয়েছিল 1845 খ্রিস্টাব্দে। বেন্টিংয়ের আমলে, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা, অ্যাবলিশন অফ সতী 1829 খ্রিস্টাব্দে, অ্যাবলিশন অফ সতী। আর ওয়ারেন হেস্টিং হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট ও সময় প্রথম গভর্নর জেনারেল অফ বেঙ্গল। নেক্সট, দ্য ফার্স্ট মারাঠা ওয়ার টুক প্লেস ডিউরিং দ্য টেনার অফ, কার সময় প্রথম মারাঠা ওয়ার হয়েছিল? ওয়ারেন হেস্টিং, উইলিয়াম বেন্টিং, মার্কুইস কর্নওয়ালিস, চার্লস কেনিং। এখানে হবে ওয়ারেন হেস্টিং। ওয়ারেন হেস্টিংয়ের সময় প্রথম মারাঠা ওয়ার হয়েছিল 1775 খ্রিস্টাব্দে এবং 1782 খ্রিস্টাব্দে সলবায় সন্ধি হয়েছিল। নেক্সট, হুইচ ইংলিশ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ওয়াজ মার্ডার্ড বাই এ কনভিক্ট ইন দ্য আন্দামান আইল্যান্ড? আন্দামান নিকোবর আইল্যান্ডে কোন কনভিক্ট ইংলিশ গভর্নর জেনারেলকে মার্ডার করেছিলেন? এখানে অ্যান্সার হবে লর্ড মায়ো। কনভিক্ট মানে আসামি বা যারা জেলে থাকে, কনভিক্ট। দ্য অথার অফ কাদম্বরী ওয়াজ ক্ষেমেন্দ্র কলহন বাণভট্ট ভবভূতি? এখানে অ্যান্সার হবে বাণভট্ট। কাদম্বরীর অথার হচ্ছেন বাণভট্ট। এছাড়া বাণভট্ট হর্ষচরিত গ্রন্থ রচনা করেছেন। কলহন সবাই জানি আমরা, রাজতরঙ্গিনী মোস্ট ইম্পর্টেন্ট। আর ক্ষেমেন্দ্র বৃহৎ কথা মঞ্জুরি এবং ভবভূতি উত্তরামচরিতা, এই ভবভূতির উত্তরামচরিতাটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, হোয়েন ডিড জালিয়ানওয়ালাবাগ মাসাকার টেক প্লেস? 13 এপ্রিল 1919, জেনারেল ডায়ার গুলি করার অর্ডার দিয়েছিলেন। হু ওয়াজ দ্য ফাউন্ডার কমান্ডার অফ দ্য ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির ফাউন্ডার কমান্ডার কে ছিলেন? ক্যাপ্টেন মোহন সিং। হু ওয়াজ দ্য ফাউন্ডার অফ দ্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ? এখানে অ্যান্সার হবে রাসবিহারী বোস ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ ফাউন্ডেশন করেছিলেন। নেক্সট, দ্য স্লোগান ইনকলাব জিন্দাবাদ ওয়াজ গিভেন বাই, এটা হযরত মোহানি একটা
সরি মৌলানা হযরত মহানি এটা উর্দু পোয়েট ছিলেন, উনি এটা স্লোগানটি দিয়েছিলেন 1921 সালে, এবং এই স্লোগানটি পপুলার করেছিলেন ভগৎ সিং। আর মোহাম্মদ ইকবাল স্লোগান দিয়েছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা। হু ওয়াজ দ্য ফার্স্ট ওমেন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস? এখানে দুটো কোশ্চেন হয় খুবই ইম্পর্টেন্ট, যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা প্রেসিডেন্ট এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা ভারতীয় মহিলা প্রেসিডেন্ট। যদি মহিলা প্রেসিডেন্ট বলে শুধু, তাহলে হবে অ্যানি বেসান্ত, আর যদি ভারতীয় মহিলা বলা হয় তাহলে হবে সরোজিনী নাইডু। অ্যানি বেসান্ত 1917 খ্রিস্টাব্দে কংগ্রেসের ক্যালকাটা সেশনে প্রেসিডেন্ট হয়েছিলেন, এবং সরোজিনী নাইডু 1925 সালে কানপুরে সেশনে প্রেসিডেন্ট হয়েছিলেন। নেক্সট, হু ওয়াজ দ্য ম্যান ইন্সপিরেটর অফ দ্য ইয়ং বেঙ্গল মুভমেন্ট? ইয়ং বেঙ্গল যে মুভমেন্ট হয়েছিল সেটার ম্যান ইন্সপিরেটর কে ছিলেন? ডিরোজিও। হু ইজ কল্ড এ ট্রেডিশনাল মডার্নাইজার? এখানে অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর রাজারাম মোহরা ছিলেন ফাদার অফ রেনেসাঁস, ইন্ডিয়ান রেনেসাঁস। নেক্সট, হু ওয়াজ দ্য ফার্স্ট প্রেসিডেন্ট অফ স্বরাজ্য পার্টি? স্বরাজ্য পার্টির প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? স্বরাজ্য পার্টি 1922 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে যখন কংগ্রেসের সেশন হয় এবং সেখানে প্রেসিডেন্ট ছিলেন চিত্তরঞ্জন দাস, তারপরেই স্বরাজ্য পার্টি চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু গঠন করেন, এবং প্রথম প্রেসিডেন্ট ছিলেন তিনি নিজেই চিত্তরঞ্জন দাস এবং সেক্রেটারি ছিলেন মতিলাল নেহরু। তাহলে তৈরি হয় 1922 ডিসেম্বর মাসের শেষ দিকে বা 1923 সালে, যেমন অপশন থাকবে অ্যান্সার সেরকম হবে। নেক্সট, দ্য মুসলিম লীগ জয়েন্ট দ্য ইন্টিরিম গভর্নমেন্ট ইন অক্টোবর 1946। মুসলিম লীগ ইন্টিরিম গভর্নমেন্টে যোগদান করেছিল। ডিউরিং দ্য আপরাইজিং অফ 1857 মহাবিদ্রোহের সময় হুইচ পার্ট অফ ইন্ডিয়া ওয়াজ লার্জলি আনএফেক্টেড? সো ইন্ডিয়ার কোন ভাগটা সব থেকে বেশি আনএফেক্টেড ছিল, মানে এফেক্ট পড়েনি? পাঞ্জাব আর বেঙ্গল, এগুলো তো মেন ঘাঁটি ছিল। ঠিক আছে, তাহলে অ্যান্সার হচ্ছে পাঞ্জাব। নেক্সট, সাইমন কমিশন ওয়াজ অ্যাপয়েন্টেড ফর ইন্ডিয়ান কনস্টিটিউশনাল রিফর্ম, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম, এডুকেশনাল রিফর্ম, জেল কোড রিফর্ম? এখানে সঠিক অ্যান্সার হবে এ, ইন্ডিয়ান কনস্টিটিউশনাল রিফর্মের জন্য সাইমন কমিশনকে অ্যাপয়েন্ট করা হয়েছিল। নেক্সট, পার্টিশন অফ বেঙ্গল ওয়াজ উইথড্রন ইন 1911 খ্রিস্টাব্দে, 1905 হয়েছিল পার্টিশন অফ বেঙ্গল, 1911 খ্রিস্টাব্দে উইথড্র করা হয়। আর 1906 খ্রিস্টাব্দে কী হয়েছিল? মুসলিম লীগ গঠন হয়েছিল। আর 1909 খ্রিস্টাব্দে মডেল মিন্টো অ্যাক্ট। নেক্সট, দ্য মেজর ডিফারেন্স বিটুইন দ্য মডারেট অ্যান্ড দ্য এক্সট্রিমিস্ট ইন দ্য কংগ্রেস সেশন অফ 1907 ওয়াজ রিগার্ডিং? 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের যে সেশনটি হয়েছিল সেখানে মডারেট এবং এক্সট্রিমিস্ট কী কারণ ডিফারেন্স হয়েছিল এদের মধ্যে? স্বরাজ, স্বরাজের নিয়ে এদের মধ্যে ডিফারেন্স তৈরি হয়েছিল। নেক্সট, এই সময় 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন রাসবিহারী ঘোষ। ওকে, নেক্সট, ইন হুইচ ইয়ার দ্য ক্যাপিটাল অফ ইন্ডিয়া শিফটেড ফ্রম কলকাতা টু দিল্লি? 1911 খ্রিস্টাব্দে, 1911 খ্রিস্টাব্দে কলকাতা থেকে দিল্লি ক্যাপিটাল শিফট করা হয়, এবং 1931 খ্রিস্টাব্দে দিল্লি থেকে নিউ দিল্লি ক্যাপিটাল শিফট করা হয়। নেক্সট, হু অ্যামাং দ্য ফলোয়িং ওয়াজ নট অ্যাসোসিয়েটেড উইথ দ্য হোমরুল মুভমেন্ট? হোমরুল মুভমেন্টের সঙ্গে কে যুক্ত ছিলেন না?
এনি বেসান্ত এবং তিলক ইনারা তো হোমরুল মুভমেন্ট শুরু করেছিলেন এবং আলী জিন্না পরে মোহাম্মদ আলী জিন্না পরে হোমরুল মুভমেন্টে যোগদান করেন এবং মৌলানা আবুল কালাম আজাদ যোগদান করেননি। তাহলে এখানে অ্যান্সার হবে মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট, হুইচ অব দ্য ফলোয়িং আফ হ্যাভেলস টুক প্লেস ইন বেঙ্গল ইমিডিয়েটলি আফটার দ্য রিভোল্ট অফ 1857। 1857 খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ হয়েছিল তারপরে সব থেকে তাড়াতাড়ি কোন রিভোল্ট হয়েছিল? অ্যান্সার অপশন আছে পাপনা রায়ট, ইন্ডিগো রিবেলিয়ন, সন্ন্যাসী রিবেলিয়ন এবং সাঁওতাল বিদ্রোহ। আমরা জানি সাঁওতাল বিদ্রোহ 1855, ইন্ডিগো 1859 এবং এখানে অ্যান্সার হবে ইন্ডিগো রিবেলিয়ন। এবং সন্ন্যাসী রিবেলিয়ন হয়েছিল 1763 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, 1800 পর্যন্ত চলেছিল। আর পাবনা রিভোল্ট শুরু হয়েছিল 1873 খ্রিস্টাব্দে। তাহলে অ্যান্সার হচ্ছে ইন্ডিগো রিবেলিয়ন 1859। নেক্সট, হু ইন্ট্রোডিউসড দ্য রেলওয়েজ অ্যান্ড টেলিগ্রাফ ইন ইন্ডিয়া? লর্ড ডালহৌসি। এবং লর্ড ডালহৌসিকে ফাদার অফ ইন্ডিয়ান রেলওয়ে বলা হয়। নেক্সট, হু ওয়াজ রেফার্ড, এখানে আরেকবার বলিনি, লর্ড রিপনের সময় ভার্নাকুলার প্রেস অ্যাক্ট রিপিল হয়েছিল, রদ হয়েছিল, আর লিটনের সময় শুরু হয়েছিল। লর্ড রিপনের সময় 1882 খ্রিস্টাব্দে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট রিপিল হয় এবং তার আগে লর্ড লিটন আমলে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস হয়। এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চান। ওকে, নেক্সট, হু ওয়াজ রেফার্ড টু বাই লর্ড মাউন্টব্যাটেন অ্যাজ দ্য ওয়ান ম্যান ফ্রন্টায়ার আর্মি? এখানে অ্যান্সার হবে এম কে গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী অ্যান্সার। আর আব্দুল গফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। ওকে, নেক্সট, হু ওয়াজ দ্য ডিফেন্স লয়ার অ্যাট ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি ট্রায়ালস অফ 1946? 1946 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির যে ট্রায়াল হয়েছিল, যেটা রেড ফোর্ট ট্রায়াল বলা হয়, ঠিক আছে, সেখানে ডিফেন্স লয়ার কে কে ছিলেন? জওহরলাল নেহরু ছিলেন, ভুলাভাই দেশাই ছিলেন, তেজ বাহাদুর শত্রু ইনিও ছিলেন। তাহলে অ্যান্সার হবে অল অব দ্য অ্যাবাব। জওহরলাল নেহরু শাহনওয়াজ খানের ডিফেন্স লয়ার ছিলেন, আর প্রেম সিং সেহগল ভুলাভাই দেশাই ছিলেন, আর জি এস ধীলন তেজ বাহাদুর শত্রু ছিলেন, জি এস ধীলনের ডিফেন্স লয়ার। সো অ্যান্সার ডি। ইন দ্য ত্রিপুরী সেশন হুম ডিড সুভাষচন্দ্র বোস ডিফিট টু বিকাম দ্য কংগ্রেস প্রেসিডেন্ট? ত্রিপুরী সেশন 1839 খ্রিস্টাব্দে। এখানে বলছে যে নেতাজি সুভাষচন্দ্র বোস কাকে ডিফিট করেছিলেন কংগ্রেসের প্রেসিডেন্ট হওয়ার জন্য? পট্টভী সীতারামাইয়াকে হারিয়েছিলেন। এবং তারপর নেতাজি এখান থেকে রিজাইন দেই আর ফরওয়ার্ড ব্লক গঠন করেন, আর তখন কংগ্রেসের প্রেসিডেন্ট হন রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, হোয়েন ওয়াজ দ্য পাকিস্তান রিজলিউশন পাস্ট? পাকিস্তান রিজলিউশন কখন পাস্ট হয়েছিল? 1940 খ্রিস্টাব্দে। অ্যান্সার 1946। 1906 মুসলিম লীগ তৈরি হয়েছিল, 1909 মরলে মিন্ট অ্যাক্ট, 1916 লখনৌ সেশন কংগ্রেসের। নেক্সট, ইন হুইচ ইয়ার ডিড দ্য ক্যাবিনেট মিশন কেম টু ইন্ডিয়া? ক্যাবিনেট মিশন ভারত কত সালে এসেছিল? 1946 খ্রিস্টাব্দে। তত্ত্ববোধিনী সভা ওয়াজ ফাউন্ডেড বাই দেবেন্দ্রনাথ ট্যাগোর? এটা অ্যান্সার, দেবেন্দ্রনাথ ট্যাগোর। নেক্সট, রাজা রামমোহন রায় এখানে আত্মীয় সভা করেছিলেন। হোয়াট ওয়াজ দ্য ইফেক্টিভ ডেট অফ দ্য পার্টিশন অফ বেঙ্গল?
বেঙ্গলে যে পার্টিশন হয়েছিল 1905 খ্রিস্টাব্দে সেটার ডেটটা কত ছিল? 16ই অক্টোবর। এখানে 1905 একটা অ্যান্সার আছে, এটা অ্যান্সার, এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। হোয়েন অ্যান্ড হোয়ার ওয়াজ দ্য গদর পার্টি ফাউন্ডেড? গদর পার্টি কোথায় ফাউন্ডেড করা হয়েছিল, প্রতিষ্ঠিত করা হয়েছিল? আমেরিকায় 1913 খ্রিস্টাব্দে, আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে 1913 খ্রিস্টাব্দে গদর পার্টি তৈরি হয়েছিল। লালা হরদয়াল ছিলেন গদর পার্টির হেড। গান্ধীজির ফেমাস কমেন্ট, এ পোস্ট ডেটেড চেক অন এ ক্র্যাশিং ব্যাঙ্ক ওয়াজ ডেলিভার্ড ডিউরিং দ্য ভিজিট অফ দ্য ক্রিপস মিশন। ক্রিপস মিশন ভিজিটের সময় গান্ধীজি ওটা বলেছিলেন। নেক্সট, হু পাস্ট ভার্নাকুলার প্রেস অ্যাক্ট? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাস করিয়েছিলেন? লর্ড লিটন। আর ওই লর্ড রিপন এটাকে রিপিল করেছিলেন 1882 খ্রিস্টাব্দে। দ্য লখনৌ প্যাক্ট 1916 ওয়াজ সাইন্ড বাই দ্য হোম রুল লীগ অ্যান্ড মুসলিম লীগ, দ্য স্বরাজ দল অ্যান্ড দ্য ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, দ্য মুসলিম লীগ অ্যান্ড দ্য ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, দ্য ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অ্যান্ড মুসলিম লীগ, এটা অ্যান্সার, লখনৌ প্যাক্ট। অম্বিকা চরণ মজুমদার ছিলেন প্রেসিডেন্ট কংগ্রেসের লখনৌতে 1916 খ্রিস্টাব্দে। নেক্সট, হোয়েন ওয়াজ দ্য মুসলিম লীগ স্টাবলিশড? 1906। নেক্সট, হু ওয়াজ তিতুমির? তিতুমির কে ছিলেন? দ্য লিডার অফ ওয়াহাবি ফরাজি সেপুই মিউটিনি আর ইন্ডিগো রিভোল্ট। তিতুমির, যার অরিজিনাল নাম হচ্ছে মীর নিসার আলী, তিনি ছিলেন ওয়াহাবি মুভমেন্টের লিডার। ওয়াহাবি মুভমেন্ট 1746 খ্রিস্টাব্দে শাহ ওয়ালি উল্লাহ শুরু করেছিলেন এবং তিতুমির পরে যোগদান করেন। ফরাজি মুভমেন্ট, ফরাজি মুভমেন্ট 1818 খ্রিস্টাব্দ থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল এবং শুরু করেছিলেন, মানে প্রতিষ্ঠাতা ছিলেন ফরাজি মুভমেন্টের হাজি শরীয়ত উল্লাহ এবং পরে দুদুমিয়া যোগদান করেন। হাজি শরীয়ত উল্লাহর ছেলেই দুদুমিয়া। আর সিপাহী বিদ্রোহ তো আমরা জানি 1857 আর ইন্ডিগো 1859। ওকে, নেক্সট, হু ওয়াজ নোন এজ দ্য লিবারেটর অফ প্রেস? প্রেসের লিবারেটর হিসাবে কে পরিচিত? ম্যাটক্যাপ, ম্যাটক্যাফে। নেক্সট, নেম ওয়ান বুক রিটেন বাই স্বামী বিবেকানন্দ। কথামৃতা, কথামালা, বর্তমান ভারত, এ নেশন ইন দ্য মেকিং। স্বামী বিবেকানন্দ লিখেছিলেন বর্তমান ভারত, এ নেশন ইন মেকিং সুরেন্দ্রনাথ ব্যানার্জির লেখা, কথামালা বিদ্যাসাগর, আর কথামৃতা হচ্ছে মহেন্দ্র গুপ্ত, কথামালা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে বর্তমান ভারত। নেক্সট, আর্য সমাজ অ্যাট বোম্বে ওয়াজ ফাউন্ডেড ইন 1875 খ্রিস্টাব্দে বোম্বেতে ফাউন্ডেড হয়েছিল এবং প্রতিষ্ঠা করেছিলেন দয়ানন্দ সরস্বতী। এখানে কিছু ইম্পর্টেন্ট টপিক বলে দিই, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ আর প্রার্থনা সমাজ, এই তিনটা কোশ্চেন পড়ে। তাহলে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন দয়ানন্দ সরস্বতী, আর ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজারাম মোহন রায়, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। মনে রাখা সহজ উপায়, আত্মারাম মানে আত্মা, প্রার্থনা সমাজ মানে প্রার্থনা করলে আত্মা শান্তি পায়। ওকে, আর ব্রাহ্মণ, রাজারাম মোহন রায় ব্রাহ্মণ ছিলেন, আর বাকি থাকে আর্য সমাজ, যেটা হচ্ছে দয়ানন্দ সরস্বতী। নেক্সট, হোয়েন ডিড দ্য ডান্ডি মার্চ টুক প্লেস? ডান্ডি মার্চ কবে শুরু হয়েছিল? 12ই মার্চ 1930 খ্রিস্টাব্দে। নেক্সট, এবং এটি আহমেদাবাদ থেকে ডান্ডি পর্যন্ত
হয়েছিল ডান্ডি মার্চটা। নেক্সট, হু ওয়াজ দ্য ফাউন্ডার অফ দ্য ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের ফাউন্ডার কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এবং উমেশচন্দ্র ব্যানার্জি, যেটা ডাব্লিউসি ব্যানার্জি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট ছিলেন, যেটা 1885 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। ওকে দাদাভাই নওরোজি ইম্পর্টেন্ট হচ্ছে ড্রেন অফ ওয়েলথ থিওরি দিয়েছিলেন। নেক্সট, হোয়েন ওয়াজ দ্য আজাদ হিন্দ ফৌজ ফর্মড, আজাদ হিন্দ ফৌজ কবে তৈরি হয়েছিল? 1 সেপ্টেম্বর 1942 খ্রিস্টাব্দে আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠিত হয়। এবং 21 অক্টোবর 1943 খ্রিস্টাব্দে আজাদ হিন্দ সরকার গঠন করেন নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকের এই ভিডিওতে আমরা 2015 সালের WBCS এর যে ইতিহাসের কোশ্চানগুলো পড়েছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।